এখানে স্টুডিওর ভিতরে একটি চলচ্চিত্রে একটি দৃশ্যের বিভিন্ন শব্দ কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে। একে চলচ্চিত্রের ভাষায় ফলি বলা হয়। যে লোকটি এই কাজটি করছেন তিনি হচ্ছেন একজন ফলি আর্টিস্ট। 1891 সালে নিউ ইয়র্কে জন্মগ্রহণকারী জ্যাক ফলি সর্বপ্রথম চলচ্চিত্রের দৃশ্যের সাথে সমবায়ে লাইভ সাউন্ড তৈরি করার এই পদ্ধতি আবিষ্কার করেন। ঘানি ঘোরানোর শব্দ থেকে নায়কের ধস্তাধস্তি, জিনিসপত্র পড়ে যাওয়া কিংবা পূর্ণ বাংলা সিনেমার তলোয়ার চালানোর শব্দ, এ সব কিছুই পেছনে রয়েছে ফলি সাউন্ডের ব্যবহার। হলি সাউন্ডের বিষয়টা হচ্ছে এরকম যে যেটা ছাড়া চলচ্চিত্র বেমানান মনে হয় শুধু স্পিচ দিয়ে ডায়ালগ দিয়ে যখন শুরু হয় সেটাকে যেমন আমরা এরকম মনে করতে পারি যে পোলাও রান্না করলাম কিন্তু মাংস নেই বা তার সঙ্গে সালাদ নেই বা এদের তো কিছু নেই, তখন মনে হবে যে পোলাওটা কেমন করে খাচ্ছি, তখন ওটা ভ্যালুলেস হয়ে যাবে। তো আমাদের আর্টিস্টের যে সংলাপ, যে ডায়ালগগুলো, সেগুলো প্রপার থাকে, সাথে যদি তার চলা, তার কর্মের যে একটা কাপ রাখলেন বা একটা জগ থেকে পানি ঢাললেন বা একটা কাগজ রাগ করে ছিঁড়ে ফেললেন বা এক বান্ডিল টাকা ফেলে দিলেন, এই জাতীয় যে শব্দগুলো যদি আমরা না পাই তখন কিন্তু খুব অনেক বেশি ভ্যাকেন্ট মনে হবে, ওইটার প্রতি গুরুত্ব থাকবে না মানুষের। রাতের বেলা একজন হেঁটে আসছেন, সেখানে যদি মনে করেন যে একটা অ্যাগ্রেসিভ ওয়েতে একজন হেঁটে আসছে বা একটি জরুরি কাজে হেঁটে আসছে বা এমনি হেঁটে আসছে, রাতের বেলা সেখানে ঝিঝি পোকার একটা শব্দ বা ঘটনা অনুযায়ী একটি মিউজিক, মানে সঙ্গীত, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলে এটাকে, এগুলির প্রয়োজন হয়। কিন্তু তার চাইতে বেশি প্রয়োজন যে লোকটা হেঁটে আসছে, যদি হাঁটার যদি কোনো শব্দ আমরা না পাই তাহলে দৃশ্যটা অচল হয়ে যাবে। একটা লোক হেঁটে আসছে, সেখানে শব্দ নেই, তো কেমন দেখালো? হলিউডের চলচ্চিত্রে মিউজিক ব্যবহার হয়, কিন্তু এফেক্ট সাউন্ডের উপর যে ওরা দৃষ্টি রাখে, সতর্ক থাকে, এমন আর পদে দেখি না। কোনো দেশের চলচ্চিত্র ওদের মতো দেখি না। চলচ্চিত্রের যে কোনো দৃশ্য দর্শকের কাছে তখনই গ্রহণযোগ্য হয় যখন তার সাথে যথোপযুক্ত শব্দের সংযোজন হয়। বেলা হইয়া গেছে, খাইয়া লও। তুমি খাইবা না? না, আমার খিদা নাই। তাহলে আমারও খিদা নাই। দেশীয় চলচ্চিত্রে প্রায় 2 যুগ ধরে ফলির চর্চা হলেও এখন আড়ালেই রয়ে গেছেন এই শব্দের জাদুকররা। আমাদের চলচ্চিত্রে ফলি শব্দটা ব্যবহার হয় না। ফলে আর্টিস্ট এই শব্দটাও আমরা ব্যবহার করি না, মানে হয় না ব্যবহার। এটাকে আমরা শুরু থেকে জানি, আমাদের প্রচলিত শব্দ হচ্ছে এফেক্ট সাউন্ড। এফেক্ট সাউন্ড বলা হয়, এবং এফেক্ট সাউন্ডটাকে আমরা বলতাম লাইভ এফেক্ট সাউন্ড। পলি শব্দের অর্থ আমি নিজেই জানতাম না। এটা যে পলি সাউন্ড বা পলি একটা এফেক্ট সাউন্ড, এটা কোন জায়গার থেকে সৃষ্টি হয়েছে এখন পর্যন্ত কিন্তু আমি ক্লিয়ার জানি না। যতটুকু জানি হয়তো আপনাদেরকে বললে সঠিক না হইতে পারে। বিভিন্ন যন্ত্র সাহায্য নিয়ে কিংবা অনেক সময় শুধু মুখ দিয়ে ফলি আর্টিস্টরা বিভিন্ন ধরনের শব্দ তৈরি করে ফেলতে পারে। আমাদের চলচ্চিত্রের দিকপাল, জীবন্ত কিংবদন্তি দেলোয়ার জাহান ঝন্টু, তিনি কিছু শব্দ মুখ দিয়ে সৃষ্টি করেছেন।
তার প্রয়োজনে। যেমন উনি ঝড় আসছে, একটা ঝড় শুরু হচ্ছে বা সমুদ্রের একটা শব্দ হচ্ছে, তখন মুখ দিয়ে উনি শব্দ করেন না। উনি যেটা করতেন, মনে হতো আমরা কানে শুনতাম যে ঝড়টা যেন আমরা স্ক্রিনে দেখতাম ঝড় আসছে। এবং উনি এই যে ঘোড়ার শব্দ, ঘোড়ার পায়ের যে শব্দ, একটা রেকর্ডেড শব্দ হয়তো আমরা পেলাম। সেই শব্দটা কেমন, যে আমার সিনেমার চলা ঘোড়ার সাথে পায়ে নাও মিলতে পারে। তখন উনি চিন্তা করলেন নিজের প্রয়োজনে যে ঘোড়ার পায়ের শব্দ কেন আমরা দিতে পারবো না। উনি তখন নিজে নিজে নিজের পেটে, নিজের এই উরুতে হাত দিয়ে বাড়ি দিয়ে দিয়ে আবিষ্কার করলেন এরকম শব্দ, যে ঘোড়ার পায়ের শব্দ আমরা করতে পারি কি না, যাতে ঘোড়াটা আমার ইচ্ছে মতো চলছে, আমার ইচ্ছে মতো থামছে, তাহলে এই শব্দটা আমি রেকর্ডেড কোথাও পাবো না। এই মেলানোটা উনি যেমন হাত দিয়ে করে ফেললেন, আমরা দেখেছি বসে বসে তখন উনার, যেমন এরকম এই যে ঘোড়ার শব্দটা উনি পেট দিয়ে করতেন। এই যে শব্দগুলো, ঘোড়াটা শুরু করছে, হাঁটছে, এই দৌড়ানো শুরু করছে, আবার থামছে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু উনার নিজের আবিষ্কার। ফলি আর্টিস্টরা মূলত ধ্বনি মনস্ক ব্যক্তি। কোনো বস্তুর ধ্বনি শুনেই বুঝতে পারেন যে বিকল্প পথে হাতের কাছের কোন উপাদান দিয়ে এই শব্দটি আনা যাবে। আমরা যখন সাপের শুটিং করি, সাপের শুটিংয়ের সময় সাপ আসে, ফনা তুলে, নিঃশ্বাস নেয়, তারপর ছবল মারলে একটা শব্দ হয়। এই শব্দগুলো যখন আমরা তো ডাইরেক্ট টেক করি না, ডাইরেক্ট যদি আমরা শুটিংয়ে করি তাহলেও ওই বাইরে বাতার, বাইরে গাড়ি যাচ্ছে, দূরে কেউ কথা বলছে, সাপের শব্দটা আমরা এই শব্দের সাথে ওভারল্যাপ হলে ওটা আর রাখতে পারবো না। সাপ যখন ফনা তুলে আছে, শুধু সাপটা আছে পর্দায়, সেখানে যদি একটা মানুষের শব্দ চলে আসে তাহলে তো আমরা রাখতে পারবো না। এই জন্য আমরা শব্দটা তখন নেই না। আর ডাবিং করার সময় যখন শব্দ গ্রহণ করি, তখন তো ও সাপকে এবার আনা যায় না। এই সাপ আসছে, ফোনা তুলবে, কখন ফুস করে চোখে এর উপর সারাদিন বসে থাকলে হয়তো সাপটা কিছুই করলো না। এটা আমি নিজে করি। যেমন সাপটা ফোনা তুললো, তখন একটা শব্দ করতে হয়, এরকম একটা শব্দ হয়। নিঃশ্বাস টেনে এই শব্দটা আমি দেই। তারপর যখন ছবল মারে, সেখানে একটা শব্দ লাগবে, তখন ওই শব্দটা আমি দেই। সেটা হচ্ছে গিয়ে দেখবো যে একদম সাপের ছবলের মতো। কোন শক্তি বলে তুমি বিষমুক্ত হয়েছো? নাগরানী, তুমি আমাকে যেতে দাও। না, আমার মায়া জাল থেকে তুমি রেহাই পাবে না। আমার ছবিতে শব্দচয়নটা আমিই করি, কিন্তু আমাদের এই ডিপার্টমেন্ট এখানে এটার জন্য কোনো এক্সপার্ট নাই। আমাদের সময়ে বা আমার আগে এই শব্দগুলো তারা দিয়েছেন তাদের, এর জন্য স্পেশালিটি বা স্পেসিফিক কোনো মানুষ ছিল না, স্পেশালিস্ট ছিল না। তখন এই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টররা মিলেই দিতেন এটা।
কলিগ ছিল, আমার সিনিয়র কলিগ ছিল, ওর নাম হচ্ছে জামাল, যে ঝন্টু সাহেবের কাছ থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল এই ফলি সাউন্ডের ব্যাপারে, যার হাতের ছোঁয়াতে এই চলচ্চিত্রে এমন কোনো শব্দ নাই যেটা হতো না, এবং সে অনেক কিছু শব্দই করত, অনেক কিছু অরিজিনাল ইনস্ট্রুমেন্ট ছাড়া, ইকুইপমেন্টস ছাড়াই। সে ধরেন একটা টিএনটি সেট, টেলিফোন সেট ওঠানো এবং নামানো রাখা, এটা সে দুটো অডিও ক্যাসেট দিয়ে করে ফেলত। আমরা অবাক হতাম। তারপরে একটা সময় জামাল শারীরিক অসুস্থতার কারণে সে মারা গেল। এটা একটা সাইড অফ হয়ে গেল। দেলোয়ার জাহান ঝন্টু তার প্রফেশনালি এটা করেন নাই, তার ছবিতে তার প্রয়োজনে করেছেন, আর প্রফেশনালি আর্টিস্ট ছিল জামাল। তারপরে আমি ভোকালে বেশি কাজ করি, ওটাতে আমি গুরুত্ব দিই একটু কম। জামাল করবে যখন কোনো ডিরেক্টর ছাড়েন না যে না এটা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে, ছবিটা আমার অর্ডার যাবে, তোমাকেই করতে হবে, তখন আমি আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিই সঞ্জয় নামে একটা ছেলে আছে, ভেরি নাইস গাই। আমার নাম শম্ভু সরকার, চলচ্চিত্র মানুষে আদর করে সঞ্জয় ডাকে, বাড়ি কিশোরগঞ্জ। ফুলি এফেক্ট সাউন্ড এটা যিনি করতেন উনি আজ পৃথিবীতে নেই। ওনার নাম ছিলেন জামাল ভাই, খুব ভালো মানুষ ছিলেন। উনি আমাকে কাজ শিখিয়েছেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি স্বর্গে যেন থাকেন। উনি যে সময় চলচ্চিত্রে এই পলি এফেক্ট সাউন্ড বা উনি কিন্তু ভালো অভিনয় করতেন, কৌতুক অভিনেতা করতেন। এই দিলোয়ার জাহান ঝন্টু সাহেবের লগে আমার শ্রদ্ধেয় দিলোয়ার জাহান ঝন্টু ভাই, ওনার প্রায় ছবিতেই জামাল ভাই অভিনয় করতেন। তৎকালীন সময় থেকে ওনাকে দেখতাম। আমরা আসার অনেক আগে উনি পলি এফেক্ট সাউন্ড এগুলি করতেন। আমি জামাল ভাইয়ের একটা চাইনা দিতাম, বা মানে উনি কোনো কাজের কথা বললে আমি না করতাম না। তো এক সময় উনি আমাকে বললো যে ঠিক আছে, আমার তো 2টা ছবি, তুমি আমার এই কাজটা করে দাও। ওইভাবে করতে করতে 1996 সাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত ওনার সঙ্গে, বা উনি একটা কাজ করতো আমিও একটা কাজ করতাম, ওইভাবে দীর্ঘদিন কাজ করার পর উনি এখন পৃথিবীতে নাই। ওনার জন্য সবসময় মঙ্গল কামনা করি। যারা চলচ্চিত্র নির্মাতা, বোদ্ধা, প্রযোজক, যারা আমাদের সম্মানিত, যাদেরকে আমরা প্রচুর সম্মান করি, তাদের হাত ধরেই আমরা কাজ করেছি, তাদের হাত ধরে কাজ শিখছি, কিন্তু তারা কখনো মনে করেননি যে এরা শিল্পী। ফলি সাউন্ড দেবে, ওই জামালকে ডাক, জামালকে কল দিয়ে দিস। সেদিন ডিরেক্টরও থাকেন না, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, বড় যে চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থাকেন, ডিরেক্টররা এটাকে গুরুত্ব দেননি কখনো, যে এটাও হয়ে যাবে। তো শিল্পীকে গুরুত্ব দেওয়ার ব্যাপারটা আছে, যে সিনেমাতে তাকে লাগবেই, বাট তার যে মর্যাদা আছে শিল্পী হিসেবে, সেটি আমি দেখিনি। চলচ্চিত্রে এই ফলি সাউন্ডের লোককে চেনে না সমাজে, বা সমাজের চেনার গুরুত্বও নাই, এটাতে সামাজিক মর্যাদা আসার কোনো প্রশ্নই আমি দেখি না। সাউন্ড এফেক্ট যারা দেয় তাদের খুব যে একটা মূল্যায়ন হয় আমি দেখিনি। শব্দ বিশেষ ইম্পর্টেন্ট একটা দিক চলচ্চিত্রের। এই দিকটাকে যে শব্দ চয়ন করে তার জন্যে পুরস্কার রাখা উচিত। দিক দিয়ে দেখতে মন চায়, সেই দিক দিয়েই দেখবো। যাও দেখা। আয় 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 ছেলে বুড়ো
দেখেন ভালো, ধনপুর নামে গিরাম ছিল, গিরামের এক যুবক ছিল, এসব যে তার নামটা ছিল। কেউ যদি আমার নিয়ে একটু বলে যে না ভালো, তাদের নিজের কাছে একটু আনন্দ লাগে।